আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব ২০২৪ সালে প্রকাশিত ক্লাস 9 এর ইংলিশ টেক্সট বুক থেকে অ্যাক্টিভিটি 2.3.2। এটি একটি পিআই ক্লাস, অর্থাৎ এটি আমাদের ক্লাসে স্যার পরীক্ষা আকারে নেবেন। তো এই ক্লাসটি করার আগে আমরা টিজি থেকে দেখে আসবো কী নির্দেশনা আছে এই ক্লাসটি করার ব্যাপারে। তো আমার টিজিটি যেমনটি দেখতে পাচ্ছি, এই ক্লাসটি নেওয়ার ব্যাপারে শুরুতে শিক্ষক আমাদেরকে এই কবিতাটি পড়তে বলবেন এবং তারপর একই সাথে প্রশ্নগুলো, তারপর তিনি আমাদেরকে বলবেন প্রশ্নগুলো যেন আমরা খুঁজে বের করতে পারি প্রশ্ন উত্তরগুলো কবিতা থেকে এবং এটি সামারি থেকে, অতঃপর সেগুলো আমরা লিখে ফেলবো। আচ্ছা, তো সেক্ষেত্রে শিক্ষক এটা খেয়াল রাখবেন যেন আমরা কপি করতে না পারি, ঠিক আছে? আচ্ছা, তো যখন উত্তর শেষ তখন পেয়ার চেকিং, একজন একজন উত্তরটা মিলিয়ে দেখব। তো যাই হোক, আর কথা না বাড়ি সরাসরি আমরা ক্লাসে চলে যাচ্ছি। তো শুরুতে আমরা ইনস্ট্রাকশনটি পড়ে নিই। এখানে যেমনটি বলা আছে, রিড দ্য ফলোইং সামারি, নিচের সামারিটি পড়ো অফ দ্য পোয়েম, এই কবিতাটির, ফর ই বেটার আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড আনসার দ্য ফলোইং কোয়েশ্চেন্স, এবং নিচের প্রশ্নগুলো উত্তর দাও। আচ্ছা, তো দেখো এই পাঠটির আগে একটি কবিতা ছিল, সেটি হচ্ছে ক্রসিং দ্য বার কবিতাটি। আচ্ছা, তো আমরা এই কবিতাটি যদি না পড়ে থাকি তো আমি নিচে একটি লিঙ্ক শেয়ার করছি, এই লিঙ্কে ক্লিক করলে তুমি কবিতাটি নিয়ে একটি যে ভিডিও আছে সেটি দেখতে পারবে, সেখানে কবিতাটি নিয়ে বিস্তারিত আলোচনা আছে। তো আমরা শুরুতে সারমর্মটা একবার পড়ে নিই। এখানে যেমনটি বলা আছে, ইন দ্য পোয়েম দ্য পোয়েট টক্স অ্যাবাউট ডেথ অ্যান্ড দ্য জার্নি ইন্টু দ্য আফটার লাইফ। তাহলে কবিতায় কবি আলোচনা করেছেন মৃত্যু নিয়ে, ডেথ মানে হচ্ছে মৃত্যু, এবং জার্নি আফটার ইন্টু দ্য আফটার লাইফ, এবং মৃত্যুর পরে জীবন নিয়ে তিনি আলোচনা করেছেন। এখানে তিনি ইউজেস সিম্বলস, প্রতীক ব্যবহার করেছেন, ফ্রম নেচার, প্রকৃতি থেকে। তো যেমন সানসেট, একই সাথে ইভিনিং স্টার, সি, টাইড, ফোম, টুইলাইট, গোধূলি, ইভিনিং বেল অ্যান্ড ফ্লাড, টু এক্সপ্লেন দ্য ফিলিংস অ্যান্ড আইডিয়াস, তার ধারণা প্রকাশ করতে। এছাড়া তুমি যদি মনোযোগ দিয়ে পড়ো, ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড দ্যাট লাইক আদার সোনোদের মতো কবি প্রকাশ করেছেন তার ইচ্ছা যে যখন তিনি মৃত্যুবরণ করবেন, জীবন মৃত্যু সীমা অতিক্রম করবেন, এবং সেটার জন্য কি হয়, যন্ত্রণা মুক্ত একটা বিদায় হয়। তো কবি এই সত্যটা স্বীকার করেছেন যে তিনি এই পৃথিবীটা ছাড়তে চান, এবং তিনি ইচ্ছা পোষণ করেন যেটা কী হবে, একটা শান্ত হবে এবং শান্তিপূর্ণ হবে যখন তিনি মৃত্যুবরণ করবেন। তো কবিতাটি পড়ার পর টিচার তোমাদেরকে এই কাজটি করতে বলবেন, আর এটা একটা পিআই ক্লাস হবে। সেটা কি, এখানে সব মিলে 4টা প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে, হোয়াট ইজ দ্য পোয়েম অ্যাবাউট, এই কবিতাটি কী নিয়ে লেখা। হ্যাভ ইউ ফাউন্ড এনি সিম্বলস ইন দ্য পোয়েম, তুমি কি কোনো সিম্বল খুঁজে পেয়েছো এই কবিতায়। একটু আগে আমরা নোটে দেখে আসলাম যে এখানে বেশ কিছু সিম্বল রয়েছে, যেমন দেখো সানসেট, ইভিনিং স্টার। তাহলে আনসারটা কী হবে, হ্যাঁ, এটা আনসারটা হ্যাঁ হবে। তাহলে সেগুলো কি কি সেটা আমাদের লিখতে হবে। আর 3 যেটি আছে, হোয়াট ডু দ্য সিম্বল সানসেট, ইভিনিং অ্যান্ড ক্লিয়ার কোল মিন ইন দ্য পোয়েম, তাহলে এই কবিতায় সানসেট এবং ইভিনিং অ্যান্ড ক্লিয়ার কোল এটা তার কী বোঝানো হয়। এবং সবশেষে এই সিম্বল ব্যবহার ফলে কবি যা প্রকাশ করতে চেয়েছেন সেটা প্রকাশ করতে তিনি সক্ষম হয়েছেন কিনা তুমি এটি মনে করো কিনা। ইফ ইউ এক্সপ্লেন উইথ অ্যান এক্সাম্পল, একটা উদাহরণ দিয়ে সেটা বোঝাতে হবে। তো এই কাজটি তোমাদের করতে হবে। তো আমি তোমাদের কাজের সুবিধার্থে একটি সম্ভাব্য উত্তর নিয়ে আলোচনা করব, এরপর তোমরা তোমাদের নিজেদের মতো করে তুমি তোমার উত্তরটা লিখবে এবং লিখে তারপর সেটা উপস্থাপন করবে।